আসসালামু এস মজুমদার কায়োপ্র্যাকটিক। তো এই কি নাম? মোহাম্মদ ইউসুফ। গতকালকে বলে তার কোমরে সমস্যা হয়েছে নাকি? জি। কি হয়েছিল? মাথায় ব্যথা। ব্যথা বলতে তো নড়াচড়া উঠা বসা অসম্ভব ছিল। অসম্ভব ছিল। তা আজকে আমরা তোমাকে প্রথম দিন চিকিৎসা দিলাম, প্রথম সেশন, মানে কোনো রকম ওষুধ ছাড়া। যে ও আমরা একটা সাবজেক্ট দিচ্ছি তোমাকে পরে কাজ শেষ করার পর, জি। যাতে আমাদের কাজেরও একটু ব্যথা থাকে এই কারণে। তো এখন তোমার কাছে কেমন লাগে? এখন 99% ঠিক আছে। 99% ঠিক আছে। একটু উঠে বসে দেখো তো, দেখো তো। হ্যাঁ, এটা কি সকালে পারতা? না না, সকালে সম্ভবই ছিল না। কোমর আলগিরাই সম্ভব ছিল না। না। তো এইটা একটু আলগি দিয়ে দেখো তো, ওইভাবে না, ধরো ধরো, এইভাবে। হ্যাঁ, মাথা ধরে করো। ঠিক আছে, নামো। এখন কোনো সমস্যা হয়েছে না। একদম ঠিক। আমার মনে হয় না ওরা আর আসতে হবে। যদি আসতে হয় তাইলে 10 থেকে 15 দিন পরে হয়তো একটা চেক আপের জন্য আসতে পারে। তাই আজকে আমরা প্রথম দিন চিকিৎসা করে প্রথম দিনে ছেড়ে দিচ্ছি। এখন তোমার কাছে বলো তো দেখি, যারা কোমর ব্যথা নিয়ে কষ্ট পাইতেছে তাদের অবস্থা কি, তাদের কি করা উচিত? তাদেরকে ওনার কাছে আসা উচিত, কারণ আমি আমি উপকার পাইছি। ইনশাআল্লাহ আশা করি সবাই এনে আসবেন, এখন কি উপকার পাবেন, ওনার দ্বারা আপনারা সহায় সম্পূর্ণ হবে। আচ্ছা, ঠিক আছে।